শুরু করুন। কুরু পাণ্ডবের মহাভারতের যুদ্ধের পূর্ব রাত্রি, অস্ত্রগামী সূর্যের রক্তিম আভা তখনও আকাশে। সেই রণাঙ্গনে গোপনে এলেন রাজমাতা কুন্তী। মাতৃহৃদয়ের টান উপেক্ষা না করতে পেরে ফেরাতে এলেন কর্ণকে, তার নিজের অধিকার ব্যক্ত করে। একদিকে কর্ণ অপরাজেয় বীর, কিন্তু তার জন্ম রহস্য তার কাছে তখন অজ্ঞাত। আজ সেই সন্তান ও মায়ের যন্ত্রণার টানাপোড়েনের চিত্র কবিগুরু রবীন্দ্রনাথের রচিত কর্ণ কুন্তী সংবাদ আমরা পরিবেশন করছি। কর্ণ ডাক্তার অলোক কুমার দাস ঘোষ, কুন্তীর চরিত্রে আমি বন্যা গুপ্ত। জাহ্নবীর তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছি রত। কর্ণ নাম যার, অধিরথ সুতপুত্র, রাধা গর্ভজাত, সেই আমি। কহ মোরে, তুমি কে গো মাতো? বৎস, তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোরে বিশ্ব সাথে। সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ, তোরে দিতে আপনার পরিচয় আজ। দেবী, তব নতনেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর, সূর্য করঘাতে শৈল তুষারের মতো। তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে বসি কর্ণপর, জাগাইছে অপূর্ব বেদনা। কহ মোরে, জন্ম মোর বাধা আছে কি রহস্য ডোরে তোমার সাথে, হে অপরিচিতা? ধৈর্য ধর ওরে বৎস ক্ষণকাল, দেব দিবাকর হাকি যা কস্তা চালে। সন্ধ্যার তিমির আসুক নিবিড় হয়ে, কহি তোরে বীর কুন্তী আমি। তুমি কুন্তী, অর্জুন জননী? অর্জুন জননী বটে, তাই মনে গণি দেশ করিও না বৎস। আজও মনে পড়ে অস্ত পরীক্ষার দিন হস্তিনা নগরে। তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে, নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে, নবদিত অরুণের মতো। যবনিকা অন্তরালে নারী ছিল যত, তার মধ্যে বাক্যহীনা কেশে অভাগিনী। অতীপ্ত স্নেহ ক্ষুধার সহস্র নাগিনী, সর্বাঙ্গে দিল আশিস চুম্বন। কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন, অর্জুন জননী সেজে। যবে কৃপু আসি তোমার পিতার নাম শুধালেন হাসি, কহিলেন রাজকুলে জন্ম নাহি যার, অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার। আরক্ত আনত মুখে না রহিল বাণী, দাঁড়াই রইলে সেই অজ্জাভাখারি। তহিল যাহার বক্ষে অগ্নি সমতেজে, কে সে অভাগিনী অর্জুন জননী সেজে। পুত্র দুর্যোধন ধন্য, তখনই তোমার অঙ্গরাজ্যে হইল অভিষেক, ধন্য তারে। মোর দুই নেত্র হতে অশ্রুবাণী রাশি, উদ্দেশ্যে তোমারই শিরে উচ্ছ্বসিল আসি অভিষেক সাথে। হেন কালে করি পথ রঙ্গ মাঝে পশিলেন
সুত অধিরথ আনন্দ বিহুবাল। তখনই সে রাজে সাজে চারিদিক কুতূহলী জনতার মাঝে অভিষেক সিক্ত শির লুটায় চরঙ্গে সুতবিদ্ধে প্রণমিলে বৃত্তি সম্ভাষণে। কুড়ো হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্কারিল। সেইখানে পরম গরবে বীর বলি যে তোমারে ওগো বীর মণি আসিছিল, আমি সেই অর্জুন জননী। প্রণমী তোমারে আর্যে, রাজমাতা তুমি কেন হেথা একাকিনী? এ যে রণভূমি, আমি কুরু সেনাপতি। পুত্র, ভিক্ষা আছে, বিফল ফিরি না যেন। ভিক্ষা মোর কাছে? আপন পৌরুষ ছাড়া, ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা করো দীপ চরণে তোমার। এসেছি তোমারে নিতে। কোথা লবে মোরে? তৃষিত বক্ষের মাঝে লব মাতৃ করে। পঞ্চপুত্রে ধন্য তুমি, তুমি ভাগ্যবতী। আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতি, মোরে কোথা দিবে স্থান? সর্ব উচ্চ ভাগে তোমারে বসাবো মোর সর্বপুত্র আগে। জ্যেষ্ঠ পুত্র তুমি। কোন অধিকার মদে প্রবেশ করিব সেথা? সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা, মাতৃস্নেহধনে তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনে? কহ মোরে। দূতপণে না হয় বিক্রয়, বাহুবলে নাহি হারে মাতার হৃদয়। সে যে বিধাতার দান। পুত্র মোর, ওরে বিধাতার অধিকার লয়ে এই করে এসেছিলি একদিন। সেই অধিকারে আয় ফিরে সগৌরবে, আয় নির্বিচারে সকল ভ্রাতার মাঝে। মাতৃ অঙ্কে মম লহ আপনার স্থান। শুনি স্বপ্ন সম, হে দেবী তোমার বাণী। হেরো অন্ধকার ব্যাপিয়াছে দিগ্বিদিকে, লুপ্ত চারিধার শব্দহীনা ভাগীরথী। গেছ মোরে লয়ে কোন মায়াচ্ছন্ন লোকে, বিস্তৃত আলয়ে চেতনা প্রত্যুষে। পুরাতন সত্য সম তব বাণী স্পর্শিতেছে মুগ্ধ চিত্ত মম। অস্ফুট শৈশবকাল যেন রে আমার, যেন মোর জননীর গর্ভের আধার। আমারে ঘেরিছে আজি রাজমাত। ওই সত্য হোক স্বপ্ন হোক, এসো স্নেহময়ী। তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকাল। শুনিয়াছি লোকমুখে জননীর পরিত্যক্ত আমি, কতবার হেরেছি নিশীথ স্বপ্নে। জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায়। কাঁদিয়া কহেছি তারে কাতর ব্যথায়, জননী গুণ্ঠন খোলো, দেখি তব মুখ। অমনি মূলায় মূর্তি তৃষার্ত উৎসুক, স্বপনের ছিন্ন করি। সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি। সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে। হেরো দেবী, পরপারে পাণ্ডব শিবিরে জ্বলিয়াছে দীপালোক। এপারে অদূরে কৌরবের মন্দুরায় লক্ষ অশ্ব খুঁড়ে খড় শব্দ উঠিছে বাজিয়া। কালী প্রাতে আরম্ভ হইবে মহারণ। আজ রাতে অর্জুন জননী কণ্ঠে
কেন শুনিলাম আমার মাতার স্নেহস্বর? মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া? চিত্ত মোর আচম্বিতে পঞ্চ পাণ্ডবের পানে ভাই বলে ধায়। তবে চলে আয় বৎস, চলে আয়। যাব মাতো, চলে যাব, কিছু শুধাবো না, না করি সংশয় কিছু, না করি ভাবনা। দেবী তুমি মোর মাতা, তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে। নাহি বাজে কানে যুদ্ধ ভেরি জয় শঙ্খ, মিথ্যা মনে হয় রণহিংসা, বীর খ্যাতি জয় পরাজয়। কোথা যাব লয়ে চলো? ওই পরপারে যেথা চলিতেছে দেব স্তব্ধ কন্ধাবারে, পাণ্ডু বালুকা তটে। প্রথা মাতৃহারা মা পাইবে চিরদিন, কোথা ধ্রুব তারা চিররাত্রি রবে জাগি সুন্দর উদার তোমার নয়নে। দেবী কহ আর ভার, আমি পুত্র তব। পুত্র মোর, কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে? কুলশীল মানহীন মাতৃনেত্রহীন অন্ধ হয়ে অজ্ঞাত বিশ্বে কেন চিরদিন ভাসাইয়া দিলে মোরে অবজ্ঞার স্রোতে? কেন দিলে নির্বাসন ভাতৃকুল হতে? রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে, তাই শিশুকাল হতে টানিছে দোহারে নিগুর অদৃশ্য পাশ হিংসার আকারে দুর্নিবার আকর্ষণে। মা তো নিরুত্তর, লজ্জা তব ভেদ করি অন্ধকার স্তর পরশ করিছে মোরে সর্বাঙ্গে নীরবে। মুদিয়া দিতেছে চক্ষু, থাক থাক তবে কহিও না কেন তুমি ত্যাজিলে আমারে। বিধির প্রথম দানে বিশ্ব সংসারে মাতৃস্নেহ, কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ? সে কথার দিও না উত্তর, কহ মোরে আজ কেন ফিরাইতে আসিয়াছ ক্রোড়ে? হে বৎস, ভর্ৎসনা তোর শত বজ্র সম বিদীর্ণ করিয়া দিক এ হৃদয়ে মম শত খণ্ড করি। ত্যাগ করেছিল তোরে সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষ করে, তবু মোর চিত্ত পুত্রহীন। তবু হায় তোরই লাগে বিশ্ব মাঝে বাহু মোর ধায়। খুঁজিয়া বেড়ায় তোরে বঞ্চিত যে ছেলে, তারই তরে চিত্ত মোর দীপ্ত দীপ জেলে। আপনারে দগ্ধ করি করেছি আরতি বিশ্ব দেবতার। আমি আজ ভাগ্যবতী, পেয়েছি তোমার দেখা। সবে মুখে তোর একটি ফোটেনি বাণী, তখন কঠোর অপরাধ করিয়াছি। বৎস সেই মুখে ক্ষমা কর কুমাতায়, সেই ক্ষমা বুকে ভর্ৎসনাচ্ছে দিয়েছি চালুক অনল। পাপ রক্ত করে মরে করুক নির্মল। মা তো দেহ পদধূলি, দেহ পদধূলি লহ অশ্রু মোর। তোরে লব
চোখে তুলি, সে সুখ আশায় পুত্র আসি নাই দ্বারে। ফিরাতে এসেছি তোরে নিজ অধিকারে। সুতপুত্র নহ তুমি, রাজার সন্তান, দূর করিয়া দিয়া বৎস সর্ব অপমান। এসো চলি সেটা আছে তব পঞ্চভ্রাতা। মা তো সুতপুত্র আমি, রাধা মোর মাতা, তার চেয়ে নাহি মোর অধিক গৌরব। পাণ্ডব পাণ্ডব থাক, কৌরব কৌরব, ঈর্ষা নাহি করি কারে। রাজ্য আপনার বাহুবলে করিল হে বৎস উদ্ধার। দুলাবেন ধবল ব্যজন যুধিষ্ঠির, ভীম ধরিবেন ছত্র, ধনঞ্জয় বীর সারথি হবেন রথে। ধৌম পুরোহিত গাইবেন বেদ মন্ত্র। তুমি সত্যজিৎ অখণ্ড প্রতাপে রবে বান্ধবের সানে। নিশপত্ন রাজ্যমানে রত্ন সিংহাসনে। সিংহাসন যে ফিরালো মাতৃস্নেহ পাশ, তাহারে দিতেছ মাতো রাজ্যের আশ্বাস। একদিন যে সম্পদে করেছ বঞ্চিত, সে আর ফিরায় দেয়া তব সাধ্যাতীত। মাতা মোর ভ্রাতা মোর, মোর রাজকুল, এক মুহূর্তেই মতো করেছ নির্মূল মোর জন্মক্ষণে। সুত জননীরে ছলি, আজ যদি রাজ জননীরে মাতা বলি। গুরুপতি কাছে বদ্ধ আছি যে বন্ধনে, ছিন্ন করে ধাই যদি রাজ সিংহাসনে, তবে ঠিক মোরে। কোথাও যাবে না। বীর তুমি, বীর তুমি পুত্র হায় ধর্ম, এ কি সুকঠোর দণ্ড তব। সেদিন কে জানিত হায়, খেয়েছিলাম পুত্র অসহায়। সে কখনো বলবিচ্ছলভী কোথা হতে ফিরে আসে। দাঁড়াও একটু, দাঁড়াও, বাবার হয়ে যাক, অন্ধকার পথে যাবো তখন। আপনার জননীর কোলে সন্তানের আপন নির্মম হস্তে অস্ত্র অসিহানে, এটি অভিশাপ। মা তো করিও না ভয়, কহিলাম পাণ্ডবের হইবে বিজয়। আজি এই রজনীর তিমির ফলকে, প্রত্যক্ষ করিনু পাঠ নক্ষত্র আলোকে। ঘোর যুদ্ধ ফল এই শান্ত স্তব্ধ ক্ষণে, অনন্ত আকাশ হতে পশিতেছে মনে। চরম বিশ্বাস ক্ষীণ ব্যর্থতায় লীন, জয়হীন চেষ্টার সঙ্গীত, আশাহীন কর্মের উত্তম। হেরিতেছি শান্তিময় শূন্য পরিণাম। যে পক্ষের পরাজয়, সে পক্ষ ত্যাজিতে মোরে করুণা আহ্বান। জয়ী হোক, রাজা হোক পাণ্ডব সন্তান, আমি রব নিষ্ফলের হতাশের দলে। জন্মরাত্রে ফেলে গেছো মোরে ধরা তলে। নামহীন গৃহহীন আজিও তেমনি আমারে নির্মম চিত্তে ত্যাগ জননী। দীপ্তিহীন কীর্তিহীন পরাভব পরে, শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোরে। জয় লোভে, যশ লোভে, রাজ্য লোভে ওই বীরের সদ্গতি হতে ভ্রষ্ট নাহি হই। নমস্কার। আর একটা কথা বলি সবাইকে, আমি অনেক দূরে থাকি, আমি এখানে আমি বাসিন্দা ঠিকই, কপিলাস 1800